ডিপটা মোটামুটি বড়ই আছে, সহজ কিস্তিতেও কিন্তু আপনি পারচেস করতে পারবেন। ফার্মেসির জন্য নিতে পারেন। আর নিচে যে অপশনটা এগুলো হলো আপনার নর্মাল। এই সাইডে আপনার পানির বোতলও রাখতে পারবেন। নিচে অপশন যেটা আছে এখানে আপনার ভেজিটেবল রাখতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ওয়ালটন শোরুমে। তো ওয়ালটনের সবচেয়ে মিনি যে ফ্রিজটা আছে এই ফ্রিজটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে জানাবো। তো প্রথমেই আপনাদের এই ফ্রিজের মডেল নম্বরটা একটু বলি। এটা মডেল নম্বর হলো WF01X1 আর এটা হলো আপনার 93 লিটার নেট ভলিউম আর গ্রস ভলিউম হলো 101 লিটার। তো এই ফ্রিজটার অনেকে বাসায় ছোট একটা ফ্রিজ চান বা সিঙ্গেল থাকেন, তারা ছোট ফ্রিজ চান, তারা এই ফ্রিজটা নিতে পারেন বা ফার্মেসির জন্য নিতে পারেন এই ফ্রিজটা। তো এই ফ্রিজের ভিতরে অপশনটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটার যে উপরের ছোট যে অপশনটা আছে এটা হলো আপনার ডিপ ফ্রিজ হবে, আর নিচে যে অপশনটা এগুলো হলো আপনার নর্মাল। এই সাইডে আপনার পানির বোতলও রাখতে পারবেন বা ছোটোখাটো জিনিসগুলো আপনার রাখতে পারবেন। আর মূলত এটা হলো এটা মোটামুটি বড়ই আছে। আর নিচে অপশন যেটা আছে এখানে আপনার ভেজিটেবল রাখতে পারবেন, ঠান্ডা পানি রাখতে পারবেন বা খাবার রান্না করে রাখতে পারবেন। তো এটার মডেল নম্বরটা আমি আপনাদেরকে তো বললামই। এটার প্রাইসটা একটু বলি। এটার প্রাইস হলো 17,750 টাকা। আর এটাতে আপনার অফার আছে বর্তমানে, এই স্কেচ কার্ডের অফার আছে। সর্বনিম্ন 300 টাকা এবং সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনি ক্যাশব্যাক পেতে পারেন। আর এছাড়া আপনি যদি নগদে পারচেস করেন তাহলে আপনি এই 17,790 টাকার উপর 10% ডিসকাউন্ট পাবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর এছাড়া ওনাদের সহজ কিস্তি অপশন আছে। আপনি যদি সহজ কিস্তিতে এই ফ্রিজটা পারচেস করতে চান, সহজ কিস্তিতেও কিন্তু আপনি পারচেস করতে পারবেন। তো এই ফ্রিজটার আফটার সেল সার্ভিস সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলি। এই ফ্রিজটার কম্প্রেসারের জন্য আপনি 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। স্পেয়ার পার্টসের জন্য আপনার 4 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 5 বছর ফ্রি সার্ভিস পাবেন। আর ফ্রিজটার কিন্তু মোটামুটি বড়ই, খুব ছোট না কিন্তু। আপনার হাইটে যদি বলি এটা প্রায় 2 ফিটের মতন উচ্চতা। আর আমি যে শোরুমে আসছি এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় এটা পারচেস করতে পারবেন। তো এই ছিল আমার আজকের মিনি যে ওয়ালটনের ফ্রিজটা আছে, এটার প্রাইস কত এবং অফার কি সেটা জানালাম আপনাদেরকে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।